কিছু মানুষ আছেন যারা নিজেরা অতি চরম দুঃখ কষ্টের মধ্যে থেকেও অপরের মুখে হাসি ফোটাতে চান, অপরকে আপন করে নিতে ভালোবাসেন। সেরকমই একটি গল্প এই কবিতাটিতে। পুটু ঠাকুমার পোশাকি নাম যে জ্যোতির্ময়ী, নির্বাচনের দিন ছাড়া কেউ জানত না। গ্রীষ্মের দুপুরের মতো শূন্য শিথির বিপুল বৈধব্য নিয়ে কত মায়াবী সকাল মুছে যায়, কেটে যায় কত নিস্তরঙ্গ ভোর। সাদা ধান, সাদা সিথি, নগ্ন হাতে শ্বেত অন্ধকার, আদি গন্ত সাদা কুয়াশায় ভেজা জীবন। তবু পুটু ঠাকুমা রং ভালোবাসতো। রঙের টানা ভরণ দেখে নিশ্চিন্তে বলে দিত, বোধহয় বর্ষা এসে গেল। পলাশের প্রথম কুড়ি ফোটার আগেই জানিয়ে দিত, ফাগুন আসছে, পিচকিরি দিয়ে রং ছুটিয়ে। এমনই মনোরম একজোড়া চোখ ঠাকুমার। ও পাড়া থেকে নন্দু এসে বসতো ঠাকুমার দাওয়ায়। অন্ধ ছেলেটির চোখে শুধুই রাধা নীলাম্বর কিংবা মৃত্যুর মতো কালো এলো চোখ। নন্দু জানতে চাইতো, অশোকের কুড়ি ধরেছে ঠাম্মা? গন্ধ পাচ্ছি যেন। আকাশে রামধনু নেমেছে মহাবনের দিগন্তে। কৃষ্ণচূড়ার ডালে বসেছে সেই পথভোলা নীলকণ্ঠ পাখি। নন্দু গান শোনাতো ঠাকুমাকে, আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোক ধারায় তাই না হারায়। ঠাকুমা ভাসত চোখের জলে, আলোক ধারা যে চোখেও দেখলি না বা, দেখলি না কালো মেঘের কোলে সাদা বক ভেসে গেলে তুলি খুঁজে পান না যামিনী রায়। নন্দু জেদ করত, এবার দোলে কিন্তু একটা পিচকিরি কিনে দিতেই হবে। সে না হয় দিলাম, রং দিবি কাকে? তোমাকে, রঙে রঙে ভিজিয়ে দেবো তোমাকে। দোলের পিচকিরি কিনতে গিয়ে ঠাকুমা চোখ দুটো দান করে এলো, যেন তার মরণের পর এই চোখে রং দেখে নন্দু। জায়রা বলে, করেছ কি? পরজন্মে যে কানা হয়ে জন্মাবে। পুটু ঠাকুমার হাসিতে ঝিলিক মারে রং বাক্সের পৃথিবী। তারপর অনেকগুলো দিনের পর নন্দু পুটু ঠাকুমার চোখে আকাশ জুড়ে রামধনুর খেলা দেখে, আর পড়ন্ত বিকেলে নিকেল করা মোমবাতি রং। ও বলতে ভুলে গেছি, এখন ওকে নন্দু বলে ডাকলে খুব রাগ করে। নন্দু কেন জানো না? আমার নাম কি? জ্যোতির্ময়।